जुथिरो माले पड़ोशी मृदु बाय
আধে কো ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়, শান্ত ভালে জুথির মালে পরশে মৃদু বায়। আধে কো ঘুমে, নমস্কার। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ধুলা মন্দির। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে। তিনি গেছেন যে থায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যে থায় পথ খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাঁহার লেগেছে দুই হাতে। তাঁরই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার ওপরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছেড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি কবিতা আজকে আমার খুব পাঠ করতে ইচ্ছা করছে। খুব ছোট্ট কবিতা, একটু ছড়া, আঞ্চলিক ভাষায়, কবি অরুণ কুমার চক্রবর্তীর লেখা, রবি ঠাকুর পেন নাম হই। ও রবি ঠাকুর হে, তুকে ই বসে খে গেরামে লিয়ে যাব, শহর তুকে লাচায় কোদায় বিরিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায় সি যত না আর না সহিব। ও রবি ঠাকুর হে, তুকে ই বসে খে গেরামে লিয়ে যাব, তুকে সাহস দিব পীড়িত দিব, কাচাল পিড়ি পেইতে দিব, ঘিচিঙ্গিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, শালমৌলের টুপুর দিব। ঠাকুর পেন্নাম হই, কোন কথা আর না শুনব। ও রবি ঠাকুর হে, তুকে ই বসে খে গেরামে লিয়ে যাব। নমস্কার। আমি চিত্রাঙ্গদা।
নমস্কার, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মাস্টার বাবু, আমি আজ কানাই মাস্টার। পরমর বিড়াল ছানাটি আমি ওকে মারি নে মামের, মিছি মিছি বসি নিয়ে কাটি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন, ডান পা তুলিয়ে তোলে হাই যত বলি শোন শোন। দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী এলা। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ওকে বল বলে মিয়া মিয়া। প্রথম বাগের পাতা খুলে আমি ওরে বোঝাই না কত, চুরি করে খাস নে কখনো ভালো গোপালের মতো। যত বলি সব হয় বেশি, কথা যদি একটিও শোনে, মাস যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া গেলে, আমি বলি চ ছ জ ঝ ইয়া, দুষ্টুমি করে পারে মিয়া। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো, ভালো মানুষের মতো থাকে। আরে আরে চাই মুখ পানে, এমন এসে ভান করে যেন যা বলি সব বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই, আমি বলি চ ছ জ ঝ ইয়া, ওকে বল বলে মিয়া মিয়া। নমস্কার। রবীন্দ্র জয়ন্তীকে কেন্দ্র করে একটা ছোট্ট গান আপনাদের সামনে রাখতে চাইছি। ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজেছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার
নামটি লিখো তোমার মনের মন্দিরে, আমারও পরাণে যে গান বাজেছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখি নিভৃতে যতনে আমার, নামটি লিখো তোমার মনের মন্দিরে, মম হৃদয় রক্ষ রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া তুমি আমারি, তুমি আমারি মম বিজন জীবন বিহারি, তুমি সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা, জাগিবে একাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, জাগিবে একাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশিথিনি সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে আমার লতার একটি মুকুল, ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে, আমার শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু একো তোমার ললাট চন্দনে, আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে, আমার অকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া দিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখি নিভৃতে যতনে আমার, নামটি লিখো তোমার মনের মন্দিরে, আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখি নিভৃতে যতনে আমার, নামটি লিখো তোমার মনের মন্দিরে।
জয়ন্তীতে সকলের সুস্থ জীবন প্রার্থনা করি। রবীন্দ্রনাথ ঠাকুর একটা নাম, একটা জীবন, একজন মানুষ, নানাভাবে নানা পর্যায়ে বহু নাম, বহু মানুষ, বহু জীবনের সাথে জড়িয়ে আছেন। মানুষটার জীবন সহজ ছিল না, তবে তার হাত ধরে আমরা কঠিন পথে এগোতে গিয়ে ঠাকুর আছেন সাথে এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলতে পারি, হাসি কান্নাকে আপন করে। শৈশবে যখন সহজ পাঠ হাতে পেয়েছিলাম, তখন অজান্তেই কখন রবিদাদুর হাত ধরে কুমোরপাড়ার গরুর গাড়ি করে শুক্রবারের হাট দেখতে চলে যেতাম তা বুঝতেই পারিনি কখনো। একটু বড় হতে তার সাথে পড়তে বসে মাকে প্রশ্ন করেছি, রাতের বেলা দুপুর যদি হয় তবে দুপুরবেলা রাত হবে না কেন? কৈশোরে তার সাথে বলেছি, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। তিনি শিখিয়ে এসছেন কঠিন পরিস্থিতিতে সকলে মুখ ফিরিয়ে নিলেও পরাণ খুলে মুখ ফুটে মনের কথা বলতে হয়। তার কাছে শিখি কেমন করে দুরূহ কাজে কঠিন পরিচয় দিতে হয়। এই বেপরোয়া মানুষটার নাইট উপাধি ত্যাগের কাহিনী আমাদের অন্যের ব্যথায় ব্যথিত হওয়ার গান শোনায়, অন্যায়ের প্রতিবাদ করতে শেখায়। তার সুরেই আমরা প্রকাশ্যে অথবা অন্তরে ভালোবাসার মানুষকে বলে থাকি, তুমি রবে নীরবে হৃদয় মম। আবার এই ঠাকুরই আমাদের গুরু হয়ে জ্ঞানের দুয়ার খুলে দিতে আহ্বান করেছেন, অজানাকে জানতে, অচেনাকে চিনতে। কর্তার ভূতকে ভাগানোর উপায় বলেছেন আমাদের বাউল কথায়, মানব প্রেম, প্রকৃতি প্রেম, বিশ্ব প্রেম শিখিয়েছেন। কখনো বন্ধু, কখনো প্রেমিক, কখনো দার্শনিক, কখনো গুরু রূপে রবি ঠাকুরকে পেয়েছি আমরা জীবন মাঝে। তিনি আমাদের সাথে বয়ে চলেছেন, তাকে অনেকটা কম জানি, সত্যি বলতে তাকে অনেক কম বুঝি, তবুও বিশ্বাস করি তিনি আছেন, তিনি আছেন আমাদের সাথে, আমাদের মাঝে। আমার মতো আমার এক বন্ধু ঋষভও বিশ্বাস করে রবি ঠাকুর তার সাথে থাকেন সব সময়। ঋষভর মনের রবির সাথে গল্প করে, মান অভিমান করে, সে এক অদ্ভুত ছেলে মানুষ। কিংবা বলা চলে সুরেরও বাঁধনে এক অজানা প্রাণের বন্ধন। ঋষভের লেখা হৃদয় তুমি কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজ শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয়ীর উদ্দেশ্যে ঋষভ ও আমার এবং আমাদের সমগ্র জাগরণ নাট্যদলের পক্ষ থেকে একটি ছোট প্রচেষ্টা পরিবেশন করছি। এই প্রচেষ্টায় যদি ভুল ত্রুটি হয় তবে মার্জনা করবেন আশা রাখলাম। আজ 25শে বৈশাখ, তোমার জন্মদিন, বাঙালির প্রাণ তোমারই গান, ভারত রত্ন তুমি, গোটা বিশ্ব চিনেছে তোমায়, মন ভরেছে সেই কবিতায়, তুমি হলে মোদের কবি, জোড়াসাঁকোর ছোট্ট রবি। মনে পড়ে সেই ছেলেবেলায় তোমাতে আমাতে সহজ পাঠে আঁকি বুকি আর কত খেলায়, কাটত সেদিন এমনই হেলায়, লিখলে তুমি কত কিছুই, ছোট গল্পে ভাবনাটুকুই, গল্পগুলো শেষ হলো না, বলতে যে চাই অনেক কথা, লিখলে আবার চুপটি করে কবিতায় আর গানের সুরে তোমার মনের কথা, প্রেম মাখা ভালোবাসা, মনের ব্যথা, মনের আশা, বলতে না কো আমায়, নীরব আধার সইতে তুমি চিঠিতে আর লেখায়, প্রকাশ পেল তোমার লেখা, মনটা বড়ই খুশি, অচিন পাখি উড়িয়া গেল, মুখে ফুটল হাসি, লেখায় গানে মাতিয়ে দিলে সকল জনের প্রাণ, কান্না হাসির জোয়ার ভাটায় একটু অভিমান, এমন করেই রইলে মোদের ছোট্ট হৃদয় মাঝে, ফুল চন্দন প্রাণ জুড়ালো মহারাজের সাজে। নমস্কার, শুভ রবীন্দ্র জয়ন্তী, সবাই ভালো থাকবেন।
বিরহ মধুর হলো আজি মধুরাতে গভীর রাগিনী উঠে বাজে বেদনাতে বিরহ মধুর হলো আজি মধুরাতে ভরি দিয়া পূর্ণিমা নিশা
অধীর অদর্শন তৃষা, ভরি দিয়া পূর্ণিমা নিশা। অধীর অদর্শন তৃষা, কি করুন মরিচিকাশে আখি পাতে বিরহ মধুর হলো আজি মধুরাতে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথ হারা ঘুরে মরে। কার বাণী কোন সুরে তালে মর মরে পল্লব জালে, কার বাণী কোন সুরে তালে মর মরে পল্লব জালে। বাজে মম মন জির রাজি সাথে সাথে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। নমস্কার, আমি ঋষভ ঘোষ। আপনাদের সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই শুভ দিন উপলক্ষে আমি রবি ঠাকুরের লেখা একটি গান আপনাদের সামনে পরিবেশন করতে চাই। গানটি হলো, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তোমার অরূপ মূর্তি খানি ফাল্গুনের আলোতে বসাইয়ানি, অরূপ মূর্তি খানি মাসরি বাজাই ললিত বসন্তে। সুদূর দিগাতে মাসরি বাজাই ললিত বসন্তে, সুদূর দিগন্তে সোনার আভায় কাঁপে তব উত্তরে, সোনার আভায় কাঁপে তব উত্তরে। গানের তানের সেউন মাদনে
তুমি জানো না আমি তোমার পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। ধন্যবাদ। নমস্কার। জীবনের প্রত্যেকটি দিন সবার আবেগে অনুভবে যিনি বিচরণ করেন, সেই বিশ্বকবির জন্মদিবসে তাকে জানাই আমার শ্রদ্ধ প্রণাম আর অসীম অধরা ভালোবাসা। আজকের পৃথিবীতে মানব সভ্যতার বেঁচে থাকার লড়াইয়ে জীবন মৃত্যু দুটোই অনিশ্চিত, কারণ প্রকৃতি আপন ছন্দে এখন আত্মহারা হওয়ার সুযোগ পেয়েছে। বিশ্ব প্রকৃতির এ এক অদ্ভুত খেলা। এই সময় দাঁড়িয়ে আজ রবি ঠাকুরের পৃথিবী কবিতাটি আবৃত্তি করতে বড় ইচ্ছে হলো। 75 বছর বয়সে দাঁড়িয়ে রবি ঠাকুর এই কবিতাটি যখন লেখেন, ইতিমধ্যে সমগ্র বিশ্ব একাধিকবার তার পদচিহ্নে পূর্ণতা পেয়েছে, আর রবি ঠাকুরও বারংবার প্রাপ্তি বিচ্ছেদ প্রতিবাদের সম্মুখীন হয়েছেন। পৃথিবী, আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারের অবনীত দিনাবসানের ব্যতীতলে। মহাবীর্যবতী তুমি, বীর ভোক্কা, বিপরীতে তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি। পুরুষে নারীতে মানুষের জীবন দলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে। মহৎ জীবনে তার অধিকার, শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছো প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গ ভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয় বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পুরুষ, সে বর্বর, সে মূঢ়, তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে মুসল হাতে লণ্ড ভণ্ড করেছে সে সমুদ্র পর্বত, অগ্নিতে বাষ্পতে দুঃস্বপ্ন ধুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনের, জড়ের উদ্ধত হল অভিভূত। জীবধাত্রী বসলেন শ্যামল আস্তলন পেতে, উষা দাঁড়ালেন পূর্বাঞ্চলের শিখর চূড়ায়, পশ্চিম সাগরের সন্ধ্যায় নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট, নম্র হল শিকলে বাঁধা দানব। তবু সেই আদি বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস, ব্যস্ততার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলা। তোমার স্বভাবে কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে, তোমার নারীতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠেছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাতে উদ্যত অনুদ্যত মন্ত্রস্বরে, তবু তোমার বক্ষের পাতাল থেকে আধো পোষা নাক দানব ক্ষণে ক্ষণে উঠছে ফোনা তুলে। তার আত্মনাদ তোমার আপন জীবকে করছো আঘাত, ছাড়খাড় করছো তা সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাঠপীঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে
আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণী বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, আজ তাকে স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে সর্বমনে। অগতি যুগ যুগান্তরে অসংখ্য মানুষের লুপ্ত দেহ পঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয়েক মুষ্টি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নামগ্রাসী আকারগ্রাসী অকাল পরিচয়গ্রাসী নিঃশব্দ ধুলিরাশির মধ্যে। জীব পালিনি, আমাদের পুষেছ তুমি তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তারই মধ্যে সব খেলার সীমা সব কৃত্তির অবসান। আজ আমি কোনো মোহনী আসিনি তোমার সমুখে, এতদিন যে দিনরাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার কোনো অমরতা দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিরমেশগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনে সত্র মূল্য যদি দিয়ে থাকি, জীবনে কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলে যে রাতে সকল চিহ্ন পরম অচিরে মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভোলার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি।
আমি আকাশে পাতিয়া গান, শুনেছি শুনেছি তোমার গান, আমি তোমারে শুনেছি প্রাণ গো বিদেশিনী, আমি আকাশে পাতিয়া গান, শুনেছি শুনেছি তোমার গান, আমি তোমারে শুনেছি প্রাণ গো বিদেশিনী, ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমার দ্বারে, আমি অতিথি তোমার দ্বারে ও গো বিদেশিনী, ও বিদেশিনী আমি চিনি।